আজি আরা সাইম 5 নম্বর সবক মাঝে short sound of vowels one consonant উগ্র কনসোনেন্ট লই vowelor বাড়ি আওয়াজ সকল তাহলে এন্ত এ বি ওয়া হারা গিয়া এন্ত গলতি করি বা বুঝি গিয়ে এন্ত শুরু তুললে এ বি এপ ই বি এফ আই বি ইব ও বি ওপ ইবেকিন বাড়ি আওয়াজ সকল vowel লই কনসোনেন্ট লই মিলাই ইউ বি আপ তাহলে এ সি এক ই সি এক আই সি ইক ও সি ওক ইউ সি আক এডি এড ইডি এড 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 দুনুয়ের ডল্লা বলি নটাজ্য দুনুয়ের ডল্লা নয় এ দিল ই দিল এর ডল্লা নয় এ ছিল ই ছিল এর ডল্লা নয় মতন এ বিলই ই বিলই এর ডল্লা নয় ওকে তাহলে গোল দে যদি এ দিয়ত দইলে এড এড এ আর গোল দে ই দিয়ত দইলে এড বানা আস্তে করে এড ওকে এর বাদে আইডি ইট ওডি ওট ইউডি আট এফ হইলে এফ ইএফ এফ আই এফ ইফ ও এফ অফ ইউ এফ আফ এর বাদে এ জি এক ই জি এক আই জি ইক ও জি ওক ইউ জি আক এর বাদে আছে একে এক ইকে এক আইকে ইক ওকে ওক ইউকে আক এল এল ইএল এল ও এল আই এল ইল ও এল অল ইউএল আল এর বাদে এ এম এম ইএম এম আই এম ইম ও এম ওম ইউ এম আম এ এন এন ইএন এন আই এন ইন ও এন অন ইউ এন আন এপি এপ ইপি এপ আইপি ইপ ওপি ওপ ইউপি আপ এআর আর ইয়ার আর আয়ার ইর ওয়ার অর ইউর আর এস এস ইএস এস আইএস ইস ওএস অস ইউএস আস এর বাদে এস এস ইএস ইএস এস আইএস ইস ওএস অস ইউএস আস এবার দুবার গিয়া হাই তাপ্পা এটি এট ইটি এট আইটি ইট ওটি অট ইউটি আট এক্স এক্স ইএক্স এক্স আইএক্স ইক্স ওএক্স অক্স ইউএক্স আক্স তইলে ইনইলদে শুরু রুগ্গ বাড়ি বাড়ি আওয়াজ বা বলার বাড়ি আওয়াজ লই দে বা বলার বাড়ি আওয়াজ গ কনসোনেন্ট লই হন দীক্ষা করে আওয়াজে বদ ইন বুঝা গিয়ে ওনারা এড়ে বেকি নেনে ওনারা পারিবান এড়ে বেশি সাবর দে এ এফ অফ দে ই এফ এ এল ই এল এ পি ই পি তাহলে এ লই দিবা আওয়াজ নে লিবি বলতে এ ডিওর মতো মানে ঘুরাই নে ওকে এ তার ই লে দিবেন এ লিবই বলতে এ ওকে ই এফ হইলে এফ হইব এ এফ হইলে এফ তাহলে ইবা ইন্ডিকা বেড়া চলর আওয়াজ নান ডিও ঠাইনা আওয়াজ এ লে দিব ইবা তাহলে ই লে দিব ই বলতে বানা এ আস্তে করে এফ ওকে ও বলতে এফ তাহলে ও বলতে এফ ডিও এ বি এফ ই বি এফ এদুর এর বাদে আর ব্যক্তি নিন ওনারা দোহর বলা বাড়ি আওয়াজ সকল বুঝে জন্য আশা করি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু